ওয়ালটন আয়োজিত ডিজিটাল ক্যাম্পেইন সিজন 17 এর একটি কিনে 101টি বাড়ি ভর্তি পণ্য ফ্রি ক্যাম্পেইনে দেশজুড়ে অগণিত ভাগ্যবান বিজয়ী জিতে নিয়েছেন পুরস্কার। তাদেরই একজন সিলেটের মাসুম আহমেদ। শুনব তার পরিবারের পুরস্কার বিজয়ের গল্প ও অনুভূতি। আমি মাসুম আহমেদ, আমি প্রবাসী, বাইরে থাকি ফ্রান্সে। 8 তারিখে আসছি। দেশে আসার পরে তো গরম আর গরমের যন্ত্রণায় আর কি 9 তারিখে আমি ডিসিশন নিয়েছি যে এসিটা কিনবো, আর 10 তারিখে এসিটা কিনছি আর কি। এসিটা আবার কিনছি আমার আব্বার নামে, কারণ যেহেতু আমি দেশের বাইরে থাকি, যদি কখনো কোনো প্রবলেম হয় সার্ভিস এইটা চিন্তা করে যে কোনো কিছু কিনলে আমি আমার আব্বার নামেই কিনি। আমার মালটা ইয়ে হামাইছে, এর পরবর্তীকালে মুগরিবর আক্কান হয়েছে, মুগরিবের পরে ম্যানেজার সাহেব আইছেন, ওনারা ছবি আইডি নিলেন। নেওয়ার পরে পরদিন সকালে 10টা-11টার মধ্যে ফোন আসছে আমার আব্বার মোবাইলে। কি ব্যাপার? ওনারা ফোন দিয়েছেন যে আপনাদের তো পুরস্কার 101টা প্রাইজ আপনারা পাইছেন। পুরস্কার বিজয়ের কথা শোনার পর মাসুম আহমেদের পরিবারে বয়ে যায় আনন্দের বন্যা। এতটা শোনার পর যে এতটা ভালো লাগছে, আমার তো ফার্স্টে বিলিভ হয়েছে না। আমি তো হয়েছি না, আমি মনে করি আমতাজি, আমি তো শিওর নি আপনি দেখো গা, তাই ওটা শিওর। তো তারা তো কল দিছে, ঠিক আছে। সাথে সাথে আমি গেলাম, আমার বাবা, আমি আর আমার ভাই। যাওয়ার পরে তো দেখলাম যে ওনারা মানে আমাদের কংগ্রেচুলেট করতেছেন, বলতেছেন যে আপনারা তো অনেক লাকি, আপনারা 101টা পুরস্কার পাইছেন। এরকম তখনও বিশ্বাস হচ্ছে না, মানে বিশ্বাস হওয়ার কথাও না। এরকম কি হয় আমি জানি না ভাই, হয়তো 1টা 2টা 4টা 5টা ঠিক আছে মেনে নেওয়া যায়, 101টা। অল্প সময়ের মধ্যে ওয়ালটন কর্তৃপক্ষ আয়োজন সম্পন্ন করে পুরস্কার বিতরণের। 10 তারিখে কিনছি, গতকালকে আমরা সব কিছু ডেলিভারি পাইছি। বাট এর ভিতরে দেখেন মাত্র 4 থেকে 5 দিনের ভিতরে আমরা মানে ভাবতেই পারি নাই হয়তো আমি থাকবো না, চলে যাবো, কারণ আমি তো 1 মাসের ছুটিতে আসছি। ভাবতেই পারি না যে আমি থাকতে থাকতে মানে প্রোডাক্টগুলো আমার বাসায় চলে আসবে। এই যে আমার রুমে আছে সবগুলা জিনিস, এই যে আমি দেশে আসার কথাই না, আমি আরো 2-3 মাস পরে আসার কথা। হয়তো আমার এই ওয়ালটনের এইটাই আমাকে টাইনা নিয়ে আসছে, বুঝেন নাই? ওনারা বাসায় পাঠাইছেন, প্রোগ্রাম করছেন। এই যে ঢাকা থেকে আমিন খান আমাদের হিরো, ওনার সাথে আমরা বসছি, কথাবার্তা বলছি। ওনারা অনেক বড় প্রোগ্রাম করছেন, সিও স্যার আসছেন ঢাকা থেকে। মানে এগুলো সব কিছুই আমার জীবনের ফার্স্ট, এগুলো সব কিছুই আমার কাছে স্বপ্নের মতো আর কি মনে হইতেছে। বাড়ি ভর্তি ওয়ালটনে 101টি পুরস্কারে পরিবারে যোগ করে উৎসবের নতুন মাত্রা। অনেক ভালো আনন্দ লাগছে। আনন্দ লাগবো না? আমার এখানে সবারই আনন্দ লাগবো। আমার অতটা যেন খুশি লাগছে, অতটা ভালো লাগছে। আমি যে সময় পাইছি লাগছে তো সবটা আমার, আমি কিতা করমু ইটা দিয়ে আমার সমস্ত ঘর সাজাইমু সুন্দর করি, আমার মতো করি আমার ঘর সাজাইমু। কি বলবো ভাই, আমি তো এখন ওয়ালটনের বড় একজন ফ্যান। ওয়ালটন তো মনে করেন দেশি পণ্য। আমি যেহেতু বাইরে থাকি, আমার পরনে মনে করেন একটা টি শার্ট আছে, কিন্তু এটাতে দেখেন আপনি পিছনে মেড ইন বাংলাদেশ লেখা আছে। যখন ভাই এটা দেখি মানে এত ভালো লাগে কি বলবো। আশা রাখি এইটাই যে একদিন আমরা ইলেকট্রনিক্সের এই যে পণ্যগুলো আছে বিদেশে, ইউরোপে, ফ্রান্স, ইতালি, জার্মান, পর্তুগাল, এগুলাতে যখন আমরা দেখবো যে মনে করেন একটা জিনিস কিনলাম ইলেকট্রনিক্সের মেড ইন বাংলাদেশ, ভাবেন ভাই আমাদের অবস্থা কি হবে। দেশের আর্থসামাজিক উন্নয়নে ওয়ালটনের নিরলস যাত্রা। এ যাত্রার নানা উদ্যোগে আমাদের সম্মানিত গ্রাহকদের ঐকান্তিক অংশগ্রহণ আমাদের এগিয়ে চলার প্রেরণা। ওয়ালটন এয়ার কন্ডিশনার, কমফোর্ট উইদাউট কম্প্রোমাইজ।